হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কুইক আনবক্সিং অ্যান্ড রিভিউ আইফোন 13 প্রো ম্যাক্স। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সো এটা হচ্ছে আমার আইফোন 13 প্রো ম্যাক্সের বক্সটি এক্স্যাক্টলি দেখতে কেমন। আমি এখন এই বক্সটিকে আনবক্সিং করব অ্যান্ড দেখব এক্স্যাক্টলি আমরা এই বক্সটির ভিতরে কি পেতে যাচ্ছি বা কি আসল বিষয়। সো এখন আমি এই বক্সটিকে ওপেন করব। বক্সটিকে ওপেন করার জন্য দেখতে পাচ্ছেন যে এরকম গ্রিন কালারের দুইটি অ্যারো আইকন আছে। সো আপনি জাস্ট এটাকে এভাবে কাট করলেই হয়ে যাবে। আর প্রিভিয়াসলি এরকম এটা অনেকটা ইন্টারেস্টিং দেখতে পাচ্ছেন কীভাবে এটা খুলে গেছে। এখন যদি আমি আমার এই বক্সটিকে পুল আউট করার চেষ্টা করে দেখি, পুল আউট করার পর হিয়ার আমরা পেয়ে যাচ্ছি আমাদের আইফোন 13 প্রো ম্যাক্সটি। এটা হচ্ছে আমার আইফোন 13 প্রো ম্যাক্সটি। এবং যদি আমি এখন আবার এটাকে ওপেন করি, ওপেন করার পর আমি পেয়ে যাচ্ছি ইটসেলফ আমার সেই আইফোন 30 প্রো ম্যাক্সটি। এটা যদি আমি ওপেন করি কভারটি, হিয়ার ইউ গো, ইটস রেডি টু ইউজ। যদি আমি ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে কোনো প্লাস্টিক কিছু নেই। সো আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউটি। তারপর আমি দেখি যে এই বক্সটির মধ্যে আর কি আছে। বক্সটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি একটি কেবল, যেটি কিনা আমাদের ডিভাইসটিকে চার্জ করার জন্য। তাছাড়া আমরা এই বক্সটির মধ্যে দেখি আর কি আছে। বক্সটির মধ্যে সেম একটি সিম ইজেক্টর, এবং তাছাড়া আমরা পেয়ে যাচ্ছি কিছু পেপার ওয়ার্ক এবং একটি মাত্র অ্যাপেলের যে লগোটি আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা ছিল এই আইফোন 13 প্রো ম্যাক্স যে বক্সটি, এই বক্সটির ভিতরে। এছাড়া আর কিছুই নেই। তারা চার্জার দিতে ভুলে গেছে, সাথে সাথে আপনার কি যেন কয় হেডফোন দিতে ভুলে গেছে, বাট এই সিম ইজেক্টরটি দিতে ভুলে যায়নি। সো এই ছিল আইফোন 13 প্রো ম্যাক্সের বক্সের ভিতরটি। চলুন তাহলে দেখে আসি এই আইফোন 13 প্রো ম্যাক্সটির বাই সাইড ভিউ। যদি আমরা লেফট সাইডে আসি তাহলে দেখতে পারবো আমরা এখানে আমাদের ডিভাইসটিকে সাইলেন্ট করার জন্য বা চিরচেনা যে আইফোনের ব্র্যান্ড, লাইক আইফোনের সবসময় যে কোনো ব্র্যান্ডে তারা এরকম একটি সাইলেন্ট বাটন অ্যাড করে রাখে। সো আইফোন 13 প্রো ম্যাক্সেও কিন্তু সেম জিনিসটি, এবং ভলিউম রকার বাটন, এবং আমাদের ডিভাইসটিকে সিম ইজেক্টর দেখতে পাচ্ছেন। এবং যদি আমরা আদার সাইডে আসি তাহলে দেখতে পারবো আমাদের ডিভাইসটি পাওয়ার বাটন, এবং যদি উপরে আসি তেমন কিছু নেই। এবং যদি বটনে আসি তাহলে পেয়ে যাব আমাদের ডিভাইসটির যে চার্জার স্লট অথবা হেডফোন, যা ইচ্ছা সব কিছু আপনি চাইলে এটা দিয়ে প্রবেশ করাতে পারবেন আপনার মোবাইলটি ব্যবহার করার ক্ষেত্রে। এবং যদি আমরা ব্যাক সাইডে আসি তাহলে আমরা পেয়ে যাব তিনটি ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইট। এবং যদি ফ্রন্ট সাইডে আসি তাহলে ফ্রন্ট সাইডে আমরা পেয়ে যাচ্ছি একটি মাত্র ক্যামেরা এবং এখানে নচ। সো আমি আমার এই ডিভাইসটিকে টার্ন অন করবো, অ্যান্ড দেন আমি আমার এই ফোনটি সেট আপ করবো, অ্যান্ড তারপর আবার চলে আসছে এটার সফটওয়্যার ভিউ বা এক্স্যাক্টলি ফোনটি এক্সপিরিয়েন্স দেখতে কেমন, বা এটার সফটওয়্যার যে আপডেট বা এক্সেট্রা থিংস। অলরেডি আমি আমার মোবাইলটিতে আমার আইক্লাউড সেট আপ করে নিয়েছি, এবং এক্সেট্রা যে কারিকুলামগুলো আছে সবগুলো করে নিয়েছি। এবং এটা হচ্ছে আমার ফোনটি আফটার আনবক্সিং এবং আফটার এটার যে সেট আপগুলো সব কিছু করার পর এটা হচ্ছে এটা প্রিভিউটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা শার্প এবং ক্লিন একটি ডিসপ্লে এই আইফোন 30 প্রো ম্যাক্স। এবং এটার ডিসপ্লেটা কিন্তু অনেকটাই লার্জ, বাট এক হাতে ব্যবহার করতে একটু প্রবলেম হয়, যেহেতু আমি ছিলাম স্যামসাং S10 প্লাস আমার প্রিভিয়াসলি ফোনটি ছিল, এবং এটি আমি যখন ব্যবহার করতে গেলাম আমার কাছে একটু হেভিও মনে লাগতেছে, এবং সাথে সাথে মানে অনেক সময় দেখা যায় যে আমি যখন ব্যবহার করতে যাই মোবাইলটি এক হাতে আমি ব্যবহার করতে পারছি না, কারণ আমার এই আঙুলটি যদি আমি এখানে নিই এখানে আনতে পারতেছি না। সো আমাকে সেকেন্ড হ্যান্ড ইউজ করতে হয়। বাট আমি যদি আমার S10 প্লাসটি করার ক্ষেত্রে আমি এক হাত দিয়ে ব্যবহার করতে পারতাম। এটা গেল একটা। তাছাড়া এটা একটা প্রিমিয়াম লুকস আপনারা দেখতে পাচ্ছেন, বাট আমার আঙ্গুল যতবার এখানে টাচ হচ্ছে ততবারই একটি দাগ পড়ে যাচ্ছে এই গ্লাসটিতে, বাট হয়তো বা পরিষ্কার করলে চলে যাবে। এবং
অল দ্য ওয়ে আমার মনে হয় এই আইফোন 13 প্রো ম্যাক্স যদি কারোর শখ থাকে আমার মতন হয়তো বা কিনতে পারেন। আর যদি আপনার কাছে আইফোন 12 প্রো ম্যাক্স থাকে তাহলে নট দ্যাট মাচ ডিফারেন্স বোথ মোবাইলের মধ্যে, দেখতেও মোটামুটি একই রকম। তাছাড়া এটার মধ্যে স্পেশালি হয়তো বা কিছু একটা আপগ্রেড করেছে আইফোন 13 প্রো ম্যাক্সের ক্যামেরাতে। তাছাড়া ম্যাক্সিমাম থিংসই কিন্তু সেম। এটা হচ্ছে বাই সাইড ভিউ, এটার মধ্যে iOS 15 ইনস্টল করা আছে এবং খুবই ফাস্ট এবং খুবই স্মুথলি কাজ করে। এবং এটার মধ্যে ক্যামেরা সেকশন আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরার মধ্যে অনেক ধরনের ফিচার্স আছে, লাইক এখান থেকে আপনি স্পেশালি সিনেম্যাটিক মোড, যেটা কিনা আপনারা দেখে রাখবেন আইফোনের যে লঞ্চিং টাইমে তারা একটি মুভি তৈরি করেছে সিনেম্যাটিক মোড দিয়ে, যেটি কিনা অবশ্যই অনেকটাই ইন্টারেস্টিং। এবং আমি যে এই মোবাইলটি কিনেছি এই সিনেম্যাটিক মোডটির জন্য কিনেছি। আর আপনার যদি আইফোন সিনেম্যাটিক মোড ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনার মিনিমাম ইন্টারনাল স্টোরেজ হতে হবে 256 GB, কারণ এই সিনেম্যাটিক যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনি শ্যুট করতে চান তাহলে এটাতে অনেক অনেক পরিমাণ মানে এক একটা দেখা যায় যে 1 মিনিট একটা ভিডিও হয়তো বা 500 MB হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অ্যাপেল সাজেস্ট করে যে যদি আপনি এই সিনেম্যাটিক ভিডিও করতে চান আপনার মোবাইল দিয়ে তাহলে মিনিমাম আপনার স্টোরেজ যাতে 256 GB হয়। এবং ক্যামেরাতে অবভিয়াসলি তারা পিছনে দেখতে পাচ্ছেন যে তিনটি ক্যামেরা অ্যাড করেছে, খুবই ইন্টারেস্টিং। এবং ফ্রন্ট সাইডে শুধুমাত্র একটি সিঙ্গেল ক্যামেরা। এবং অবশ্যই এটি একটি প্রিমিয়াম লুক এবং একটু হেভি লাগে। অবভিয়াসলি আমার ভয় করতেছে হয়তো বা আমার হাত থেকে পড়ে যে কোনো টাইমে এটা গ্লাস ভেঙে যেতে পারে। সো আমি অবশ্যই লেটার অন গিয়ে এটার কভার নিয়ে আসবো যাতে করে ক্যারি করতে সহজ হয়। দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি অনেকটাই কালারফুল এবং স্মুথ ভিউ। যদি আমি সেটিংয়ে জাম্প করি তাহলে দেখতে পাচ্ছেন সেটিংয়ে আমি আমার অলরেডি আইক্লাউড অ্যাকাউন্ট নতুন একটি ক্রিয়েট করেছি এবং সেই অ্যাকাউন্ট তৈরি করে ফেলছি এবং আরও এভরিথিং দেওয়া আছে এই ফোনটিতে। যদি আমি সেটিংয়ে যাই, সেটিংয়ে যাওয়ার পর দেখে নিই এক্স্যাক্টলি জানালে যদি যাই এবং অ্যাবাউটে যাই, অ্যাবাউট ফোন সম্পর্কে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 256 GB এবং এটার মধ্যে 5G ইনক্লুডেড। সো দিস ইজ ভেরি কোয়াইট ইন্টারেস্টিং এবং সাথে সাথে এটার মধ্যে সিম সাপোর্টেড কিন্তু। সো সব কিছুই কিন্তু মোটামুটি কম বেশ আপনি পেয়ে যাচ্ছেন এই আইফোন 13 প্রো ম্যাক্সে। তাছাড়া এটার মধ্যে যেহেতু তিনটি ক্যামেরা পিছনে এবং অনেকটাই হাইট ওয়েট, সো আপনি যদি এটাকে টেবিলে রেখে ব্যবহার করতে যান তাহলে এরকম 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 শব্দ করবে। অবভিয়াসলি যদি আপনি ব্যাক সাইড কভার ইউজ করেন তাহলে হয়তো বা এই গ্যাপটি আর হবে না বা এই সমস্যাটি আর হবে না। তাছাড়া এটার মধ্যে আপনি অ্যাপেলের যত অ্যাপস আছে সবগুলো প্রি লোডেড আছে এবং আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেক্ষেত্রে আমার ফেভারিট যে অ্যান্ড্রয়েড অ্যাপসগুলো সেগুলো আমি এখানে ইনস্টল করে নিয়েছি কম বেশ। এটার বডি ওয়েট হচ্ছে 240 গ্রাম। ফ্রন্ট সাইডে আমরা পেয়ে যাচ্ছি গরিলা গ্লাস এবং ব্যাক সাইডে আমরা পেয়ে যাচ্ছি গরিলা গ্লাস এবং এটার ফ্রেমটি হচ্ছে স্টেনলেস স্টিল ফ্রেম। যদি আমরা ডিসপ্লেতে নজর দিই তাহলে এটা হচ্ছে সুপার রেটিনা XDR OLED ডিসপ্লে, যা কিনা 120 হার্টস এবং এটা ডিসপ্লে সাইজ হচ্ছে 6.7 ইঞ্চেস এবং এটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1284x2778 পিক্সেল এবং এটার ডিসপ্লেটি সম্পূর্ণ স্কেচ রেসিস্ট্যান্ট সিরামিক গ্লাস ওলপেডিক প্রিন্টিং এবং এটা আমরা চিপস হিসেবে পেয়ে যাচ্ছি অ্যাপেল A15 বায়োনিক। যদি আমরা এটা ক্যামেরাতে জাম্প করি তাহলে পিছনে আমরা পেয়ে যাচ্ছি তিনটি ক্যামেরা, প্রত্যেকটি ক্যামেরাই 12 মেগাপিক্সেল করে এবং একটা ওয়াইড, একটা হচ্ছে টেলিফোটো যেটা কিনা 3x অপটিক্যাল জুম এবং আরেকটা হচ্ছে আলট্রা ওয়াইড যেটা কিনা 120 ডিগ্রি এবং এটা আমরা পেয়েছি ডুয়েল এলইডি ডুয়েল টোন ফ্ল্যাশ লাইট এবং ভিডিও আপনি পেয়ে যাচ্ছেন 4K at 2430 ও 60 ফ্রেম অথবা 1080 at 3060 অথবা 120 or 240 ফ্রেমে আপনি চাইলে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সাথে সাথে পেয়ে যাচ্ছেন প্রোরেস সিনেম্যাটিক মোড, স্টোরেজ সাউন্ড রেকর্ড এবং সেলফি ক্যামেরাতে আমরা পেয়ে যাচ্ছি 12 মেগাপিক্সেল যেখানে অ্যাপারচার 2.2, তাতেও আপনি চাইলে 4K ভিডিও অথবা 1080p ভিডিও রেকর্ড করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন কিছু স্যাম্পল পিকচার, যে পিকচারগুলো আমি ডিফারেন্ট টাইমে র্যান্ডমলি তুলেছি। কিছু পোর্ট্রেট মোড এবং কিছু নর্মাল মোড এবং কিছু দিনে অথবা রাতে। দেখতে পাচ্ছেন ছবিগুলো মোটামুটি ক্লিয়ার এবং খুবই খারাপ না, ছবি পারফেক্ট দিনে অথবা রাতের বেলা। বাট আমি সারপ্রাইজ হয়ে গেছি ভিডিও কোয়ালিটি, আমার কাছে খুবই মানে টেনশনে পড়ে গেছি যে আমি এত টাকা দিয়ে মোবাইলটি কিনেছি আমি ভিডিও করার জন্য, যেহেতু আমি টুকটাক ব্লগিং করি। সো আমার কাছে খুবই খারাপ লাগলো যে এটা ভিডিও কোয়ালিটি আদৌ কি আমার মোবাইলের কোনো সেট আপের কারণে এরকম ভিডিও কোয়ালিটি বাজে উঠলো, নাকি অন্য কোনো ইস্যু, আমি নিজেও জানি না। সো দেখতে পাচ্ছেন যে আমি যখন আমার ভিডিওটি রেকর্ড করে আমি মোবাইলে দেখলাম অনেক ফাটাফাটি সুন্দর লাগতেছে, বাট যখন আমি আমার এই ভিডিওগুলোকে আমি কম্পিউটারে যখন আমি এই ভিডিও এডিট করতে গেলাম বা ভিডিওটা যখন প্লে করলাম, আমার কাছে খুবই খুবই খারাপ লাগেছে। কেন এরকম হলো ভিডিওগুলো আমি নিজেও জানি না, হয়তো বা কোনো একটি সেট আপে ভুল থাকে বা এক্সেট্রা। যদি আপনাদের মধ্যে কেউ স্পেশালিস্ট থাকেন অবশ্যই দয়া করে কমেন্ট করে আমাকে জানাবেন যে কিভাবে আমি এইটার যে ফ্রন্ট ফেসিং ভিডিও ক্যামেরাটি ক্লিয়ার পাবো। আর ব্যাক সাইডে ক্যামেরা আপনি দেখতে পাচ্ছেন, দিনের বেলা যখন আমি রেকর্ড করেছি মোটামুটি ভালো, এবং পোর্ট্রেট মোডেও যখন আমি দিনের বেলা রেকর্ড করেছি খুব সুন্দর। বাট ফ্রন্ট ফেসিং ক্যামেরা যখন আমি রাতের বেলা একটি পার্কে ছিলাম এবং সেখানে বিভিন্ন যেমন হেডলাইটের মতন ছিল, বাট আমার চেহারা একদম বাজে দেখাচ্ছিল এবং ভিডিও কোয়ালিটিও এত একটা ক্লিয়ার না। এটা হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্সের ব্যাক সাইডের যে ভিডিও ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডে লাইটের ভিউটি। আমি এখন একটি রাস্তার মধ্যে আছে এবং এটা হচ্ছে ইন্টারনাল স্টোরেজ বা ইন্টারনাল যে মাইক্রোফোনটি, সেই মাইক্রোফোনটির সাউন্ডটি এবং ভিডিও কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আইফোন 13 প্রো ম্যাক্সের ফ্রন্ট ফেসিং ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এবং এটা হচ্ছে রাতের বেলা। আমি একটি পার্কে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ভিডিও কোয়ালিটিটি, এটা হচ্ছে ভিডিও, কোনো সিনেম্যাটিক মোড না, যেটা কিনা ভিডিও মোড, সেই মোডটি আপনারা দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা বা আমার ভিডিও কোয়ালিটিটা কেমন। ইউ ক্যান সি এ বিউটিফুল লাভলি ক্যাটস ইন গার্ডেন। সো এই ছিল মোটামুটি আইফোন 13 প্রো ম্যাক্স সম্পর্কে একটি আনবক্সিং বা রিভিউ। আমার পক্ষে যতটুকু পসিবল হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। থ্যাংকস ফর ওয়াচ মাই ভিডিও। সি ইউ নেক্সট ওয়ান। পিস।